হ্যাঁ সুন্দর। বাড়ির পিছনের বিলে যখন নৌকা নিয়ে বের হয়ে মানুষের মাছ ধরা দেখতে, তখন আমার সাথে বিভিন্ন পাখির সাথে দেখা হয়। আবার যখন শাপলা তুলে একসাথে করি তখন দেখতে কত সুন্দর লাগে। যাই হোক, বড়শিতে মাছ ধরতেছে বিলে, এইটা শুনে আমি বিলে আসছি এবং একজন কেউ আসতেছে, দেখি উনি কি পরিমাণ মাছ পাইছে। সাইজগুলো সুন্দর তাই না? হ্যাঁ সুন্দর। এই যে